বাবু একটা পিরান চাই, টকটকি নাল পিরান। মুই দেখছি চাইয়া খান সাহেবের পোলার টকটকে নাল পিরান। একবার মন চাইছে হাত বুলাইয়া দেখি, কি চিকচিকা আর ঝলক মারে রে বাপু। আমারে দেখা মায় ধমক দিয়া কইছে, সবুর কর বাপজান, সামনে দিতে তোরেও নাল পিরান কিনা দিম। বাপু একটা চিকচিকা নাল পিরান খুব শখ হইছে রে মোর। নাল পিরান পড়লে কেমন লাগে রে বাপু? সেই যে গেল ইদে এই পিরানটা কিনা দিছিলা কয়দিন আগে, মাহিটা জামিন দিয়া দিছে। তুই কবে আইবুরে বাপু? শহরে তোর মেলা কাম রইছে, সাহেব গুলো কি থাইকা থাইকা তুই মুড়ে ভুইলা গেছস না রে বাপু? নয়া নাল পিরান পড়মু, সুলা বিলে নাই বাইমু, উসমান চাচা লগ ধীরা দাঁড়িয়ে মাঠে গরু চড়ামু, ফরিং ধরমু ঘুড়ি উড়ামু, বিজল ফুলের মালা গাঁথমু, তুই কোন দিন আইবি রে বাপু? খোকার লাগি নাল পিরান লইয়া বাড়ি ফিরছিলেন বাবা। খোকাকে শক্ত করে বুকে ধরে বুকের জ্বালা মেটাবে গফুর শেখ। খবর পেয়ে সড়কে পৌঁছায় খোকা, পিছু নেয় জনম দুঃখিনী মা। নিমিষেই সব স্বপ্নের মৃত্যু ঘটে, দুরন্ত ট্রাকের ধাক্কায় ছিটকে পড়ে খোকা। লাল চিকচিকা রক্তের পিরান খোকার কদরখানা মাখিয়ে দেয় স্বর্গীয় আনন্দে আত্মহারা খোকা। নাল পিরান মাথায় জড়িয়ে সড়কের দুদিক রাঙিয়ে দৌড়ে চলে, বার বার চিৎকার দিয়ে বলে, বাপু আমার নাল পিরান চায়।